আজকে আমরা একটি পিসি পাঠাইছি। এটি হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন রানা ভাই। উনি অনেক দিন যাবত আমার ভিডিও দেখতো। উনি হচ্ছে থানোর রাজশাহী চাপাই নবাবগঞ্জে আজকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিবে। তো আমরা যেহেতু থানোর একটি উপজেলা, রেডেক্সে মাল দিলে একটু প্রবলেম করে, অনেক সময় ডেলিভারি না করে রিটার্ন করে দিই। সেজন্য আমরা এই প্রোডাক্টটি আমরা সুন্দরবনে আমরা রাজশাহী সদরে দিয়ে দিব। ওইখান থেকে উনি মালটি ক্যাশ অন ডেলিভারিতে রিসিভ করবে। এটি হচ্ছে এমডি 8 কোরের পিসি, 15,990 টাকা। এই পিসি আমাদের শেষ হয়ে গেছিলো, এখন আমাদের স্টকে নতুন আসছে। উনি 1000 টাকা অ্যাডভান্স করছে, আমরা 14,990 টাকা আজকে মালটি কুরিয়া করে পাঠিয়ে দিব। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে ওনার পিসি, এমডি 8 কোরের পিসি। সামনের দিক দিয়ে 4টি ইউএসবি পোর্ট এবং এখন যে পিসিগুলো আসছে এগুলো খুবই ফ্রেশ পিসি। এটি হচ্ছে আসুসের ইউজ জাহাজের ব্র্যান্ড পিসি। এটি দিয়ে আপনারা এডিটিং থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। আর এর মধ্যে সামনে কার্ড রিডার পোর্ট আছে, যার ফলে আপনারা এডিটিং করার জন্য অনেকেই আছেন যে ডিএসএলআর দিয়ে ভিডিও করার পর অনেক সময় কার্ড রিডার লাগাইতে হয়। কার্ড রিডার ছেড়ে দিয়ে এখানে ডাইরেক্ট ডিএসএলআর মেমোরি বেস আছে, সরাসরি ইউজ করতে পারবেন। তাছাড়া মোবাইলের যে কোনো মেমোরি আপনারা একটি বেস কিনে 15-20 টাকা দিয়ে বেস কিনে আপনারা এটি কিন্তু সরাসরি ইনসার্ট করে কিন্তু ইউজ করতে পারবেন। এই সুবিধাটিও এই পিসির মধ্যে আছে। যেহেতু এটি একটি AMD 8 কোরের পিসি, এটি দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। তো আমি এখন এই পিসির পিছনের অংশ দেখাচ্ছি। আর এখনের পিসিগুলো খুবই ফ্রেশ, খুবই চকচকা পিসি, তেমন বড় ধরনের ফিজিক্যাল ড্যামেজ বা কোনো দাগ টাগ নেই। আর এর পিছনের দিক দিয়ে 2.0 ইউএসবি পোর্ট থাকবে 4টি, 3.0 পোর্ট থাকবে 2টি, এবং এর মধ্যে ডিজিটাল অডিও আউটপুটের একটি পোর্ট আছে এবং 6 চ্যানেলের অডিও পোর্ট আছে, যার ফলে আপনারা এর মধ্যে কন্ডেন্সার মাইক্রোফোন এবং ডাইনামিক মাইক্রোফোন, যেগুলোতে ইন্টারনাল প্রসেসর থাকে মাইক্রোফোনের, এগুলো কিন্তু অনায়াসেই রেকর্ডিংয়ের কাজের জন্য আপনারা পারফেক্টলি ব্যবহার করতে পারবেন। আর এটি হচ্ছে এই পিসি। আর এর মধ্যে আপনারা ভালো গেমিং পাওয়ার সাপ্লাই থাকবে 24 পিনের। আর এখানে এটি যেহেতু গেমিং পিসি বা এডিটিং পিসি, 4টি র্যাম স্লট, 5টি SATA পোর্ট থাকবে এবং এর মধ্যে একটি গ্রাফিক্স কার্ড আছে। গ্রাফিক্স কার্ডের পোর্ট থাকবে 3টি ডিসপ্লে আউটপুট, HDMI পোর্ট, DVI মাইনাস পোর্ট, আর এখানে একটি BGA পোর্ট থাকবে। আর এটি হচ্ছে DDR4 এর একটি গ্রাফিক্স কার্ড, 620 মডেলের আসুসের ব্র্যান্ড পিসি, যেহেতু এর মধ্যে আসুসের গ্রাফিক্স কার্ড আছে। টোটাল 5GB গ্রাফিক্স আপনারা পাবেন। আর এটি যেহেতু AMD 8 কোরের পিসি, এর মধ্যে যে প্রসেসর লাগানো আছে এটি হচ্ছে 16 MB ক্যাশ, 8 থ্রেড। আর L3-তে আপনারা পাবেন 8 MB, L2-তে পাবেন আপনারা 8 MB। আর এর প্রসেসর মডেল FX 8300। আপনারা গুগলে সার্চ করলেই এর ডিটেলস আপনারা পেয়ে যাবেন। টোটাল 16 MB ক্যাশ, যার ফলে আপনারা এটি দিয়ে অনায়াসে সব ধরনের কাজ করতে পারবেন। আমরা এর মধ্যে 128GB কিং স্পেসের SSD দিয়ে দিছি, কারণ বর্তমানে মার্কেটে কপি SSD অনেকগুলো বের হয়ে গেছে। কপি SSDগুলো কিছুদিন ইউজ করার পরেই কম্পিউটার স্লো কাজ করে। আর SSD র্যামের 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আর হচ্ছে এই পিসির আমরা 6 মান্থের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে দিব, আর 6 মান্থের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব। 6 মাসের ভিতরে যে কোনো সমস্যা আমরা পিসির যে কোনো পার্টস চেঞ্জ করে দিব। তো এই ছিল আমাদের আজকে যে পিসি আছে, এই পিসির টোটাল যে একটি রিভিউ। পিসির প্রাইস হচ্ছে মাত্র 15,990 টাকা। এর মধ্যে সামনে DVD ড্রাইভ যদি ভাঙ্গার মধ্যে নেন তাহলে এর প্রাইস পড়বে মাত্র 12,500 টাকা। 12,500 টাকার ভিতরে আপনারা 8GB র্যাম, 128GB দিয়ে 8 কোর নিতে পারবেন। শুধু কেচিংয়ের সামনে একটু অংশ ভাঙ্গা থাকবে। আর এখানে প্রত্যেকটা পার্টস আপনারা পরবর্তীতে আপডেট করতে পারবেন। মার্কেটের যে কোনো প্রোডাক্ট আপনারা এর মধ্যে ইউজ করতে পারবেন, যেমন পাওয়ার সাপ্লাই, মাদারবোর্ড নষ্ট হলে প্রত্যেকটা জিনিস কিন্তু আপডেট করতে পারবেন। আপনারা চাইলে এর মধ্যে 4GB 8GB গ্রাফিক্স কার্ডও কিন্তু আপনাদের ইচ্ছে মতো ইউজ করতে পারবেন। অনেকেই আছে 30,000 বা 40,000 টাকা দিয়ে এডিটিংয়ের পিসি কেনার মতো সামর্থ্য নেই, বা অনেকেই আছে কম প্রাইসে পিসি বিল্ড আপ করতে চাচ্ছে গ্রাফিক্স কার্ড সহ। আমি মনে করি আমাদের এই প্যাকেজটি আপনারা নিতে পারেন। আর এটি হচ্ছে টোটালি একটি আসুসের একটি ইউজ ব্র্যান্ড পিসি, যাদের পিসি এগুলো খুবই ভালো। এগুলো শেষ হয়ে গেছিলো, আমাদের এই স্টকে এখন নতুন আসছে। আপনারা যারা এই পিসিটি বর্তমানে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে, অথবা আমাদের ফেসবুক পেজ আশিক কম্পিউটার ভিডি, অথবা আমাদের ওয়েবসাইট www.ashikcomputer.com, আমাদের ওয়েবসাইটে কিন্তু আপনারা এই পিসিটি দেখে অর্ডার করতে পারেন ক্যাশ অন ডেলিভারিতে। আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে যারা আমাদের কাছ থেকে এর আগে এই পিসিটি কিনতে চাইছিল, আমাদের স্টক ছিল না,
তারাও কিন্তু জানতে পারবে আপনাদের শেয়ারের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো একটি পিসি অফার প্রাইজে অথবা পিসি রিভিউতে। ধন্যবাদ।